হ্যালো এভরিওয়ান, ম্যাথ ডিভিএস ম্যাডাম ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিভিএস ম্যাডাম। আজকে আমাদের আলোচনার বিষয় ইংলিশ ব্লুজুম থেকে। আমরা আজকে ইংলিশের চ্যাপ্টার 9 চ্যাপ্টারটা পড়বো। এটা পড়বো, কোশ্চেন অ্যান্সার সলভ করব, ঠিক আছে? চ্যাপ্টারটা কি না, আই উইল গো উইথ মাই ফাদার, কি না প্লাউইং, অর্থাৎ আমি যাব আমার বাবার সঙ্গে কর্ষণে, যেটা বলা হয়। ওকে, এখানে একটু লেখকের সম্বন্ধে কবির সম্বন্ধে দেওয়া আছে, এটা একটু ভালো করে পড়ে নেবে। আমি জাস্ট এটা একটু পড়াবো, পড়িয়ে নিয়ে তারপরে সরাসরি অ্যাক্টিভিটিতে চলে যাবো, কারণ পরীক্ষা আমাদের একদম থার্ড ইউনিট টেস্ট সামনে চলে এসছে। সো আমাদের ইংলিশের সিলেবাস কিন্তু হয়নি, তো তার জন্য আমাদের তাড়াতাড়ি শেষ করতে হবে, সেজন্য আমরা সরাসরি অ্যাক্টিভিটিতে যাব। কি বলেছে দেখো, একটু জাস্ট পড়ে দিচ্ছি। ওকে, প্রত্যেকে ভিডিওটা লাইক শেয়ার করে দিও, বেশির থেকে বেশি। দেখো কি বলেছে, বলছে আগে পড়ে দিই দেন মানে বলছি। আই উইল গো উইথ মাই ফাদার এ প্লাউইং, অর্থাৎ আমি যাব আমার বাবার সঙ্গে কর্ষণে। আচ্ছা, পুরোটা পড়ে দিই, তারপরে আমি অর্থটা বলে দিচ্ছি। টু দ্য গ্রিন ফিল্ড বাই দ্য সি, কয়েকটা ভেতরে ভেতরে অর্থ যেগুলো আছে সেগুলোও বলে দেবো ডিসকাশনের সময়। যাই হোক, ফিল্ড বাই দ্য সি অ্যান্ড দ্য রক্স অ্যান্ড দ্য ক্রাউস অ্যান্ড দ্য সিগল উইল কাম ফ্লকিং আফটার মি। I will sing to the পেশেন্ট হর্স, এটা হচ্ছে পেশেন্ট হর্স অর্থাৎ নির্বাক ঘোড়া যেটা বলা যায়। ওকে, উইথ দ্য লার্ক ইন দ্য উইল অফ দ্য ইয়ার অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য প্লাগ সং। প্লাগ সং মানে কি না, আমার বাবা এই যে হালের যে গান হয়, হাল চাষ করা সেই গান। দ্যাট ব্লেসেস দ্য ক্লেভিং shear. Okay, the blazes the claving shear. ভুল বললাম, দ্যাট তার মানে কি কি দাঁড়াচ্ছে না, যাব আমি আমার বাবার সাথে কর্ষণে। ওকে, সাগরের ধারে সবুজ মাঠে আর দাঁড় কাক পাতিকাক গাংচিল আসবে আমার পিছে সারে সারে। কেরা কারা আসবে? দাঁড় কাক পাতিকাক আর গাংচিল। ওকে, নেক্সট, নির্বাক ঘোড়াদের শোনাবো আমি গান। নির্বাক ঘোড়াদের শোনাবো আমি গান লার্কের সঙ্গে বাতাসের ক্ষণে। ওকে, লার্ক কি? লার্ক এক ধরনের পাখি কিন্তু। ওকে, লার্কের সঙ্গে বাতাসের ক্ষণে। আর গাইবে আমার বাবা মানে পিতা হালের গান। আমার বাবা কি করবে না, হালের গান গাইবে। ধন্য হবে সব মাটি বিভাজনে, ধন্য হবে সব মাটির বিভাজনে। ওকে, বোঝা গেল? এখানে কিছু মানে আছে, মানেগুলো আমি বলে দিই। যেমন এটা প্লাউইং যেটা রয়েছে, ওকে, প্লাউইং মানে যেটা আমরা কর্ষণ বলতে পারি। নেক্সট এখানে দেখো রক রয়েছে, রুক অ্যাকচুয়ালি। তো রুক মানে কি? রুক মানে আমরা বলতে পারি দাঁড় কাক যেটাকে। তারপরে সিগাল রয়েছে, দেখো সিগাল মানে যেটা হয় হচ্ছে ওই বলে না গাংচিল, ওই গাংচিল টাইপের। ওকে, নেক্সট দেখো ফ্লকিং রয়েছে। ফ্লকিং মানে কি না, জড়ো করা কোনো কিছু, গ্যাদার, যেটা গ্যাদারিং আমরা বলে থাকি, গ্যাদার করা সেটাই। ওকে, পেশেন্ট এখানে রয়েছে, পেশেন্ট মানে আমরা বলতে পারি ভীষণ নির্বাক বা খুব পেশেন্স যার মধ্যে আছে, খুব ধৈর্যশীল। ওকে, যে টলারেট করে সব কিছু, সেটাই। ওকে, পেশেন্ট। নেক্সট লার্ক বললাম, লার্ক মানে পাখি, বলেই দিয়েছি। হর্স মানে বলার কিছু নেই। প্লাউ মানে হচ্ছে ওই কর্ষণ করা বা ওই লাঙল চালানো বলতে পারি। ওকে, নেক্সট দেখো ক্লিভিং অ্যাকচুয়ালি ক্লিভিং মানে হচ্ছে বিভাজন। ওকে, বিভাজন করা মানে ওকে, যেটা আমি ডিভাইডিং বলতে পারি, ঠিক আছে। নেক্সট দেখো আর কিছু আছে, তো মোটামুটি এখানটার থেকে তোমাদের অর্থগুলো আমি সবগুলো বলে দিলাম। নেক্সট প্যারাটায় চলে যাব। নেক্সট বলেছে দেখো, আই উইল গো উইথ মাই ফাদার অ্যাশোয়িং, ওকে, টু দ্য রেড ফিল্ড বাই দ্য সি অ্যান্ড দ্য রুকস অ্যান্ড দ্য ক্রোস অ্যান্ড দ্য স্টার্লিং মানে আমরা বলতে পারি ওই যে হাড়বোলা যে হয় না, হাড়বোলা, ওদেরকে বোঝাচ্ছে। উইল কাম ব্লকিং আফটার মি, I will sing to the starting shore with the finch on the Greenwich slope, and my father will sing the seed song. Seed song মানে বীজ বোনার যে সং, বপনের সং বলতে পারি। That only the wise men know. ওকে, এর মানেটা কি দাঁড়াচ্ছে? বলছে যাব আমি আমার বাবার সঙ্গে যেখানে ধান বোনা হয়
লাল মাটি, সাগরের পাড়ে, ওকে, আর দাঁড় কাক, পাতি কাক, হাড়বোল যেখানে আছে আমার পিছু পিছু ধরে, ঠিক আছে, আমার পিছনে পিছনে আসবে যেটা বলা হয়, ওকে। পরিশ্রমী বপনের যে লোকগুলো বা বপনকারীদের শোনাবো আমি গান, যারা সেই বপন বনে আর কি তাদেরকে, ওকে। তো বলছে পরিশ্রমী বপনকারীদের আমি শোনাবো গান। এখানে শোয়ার যেটা আছে, শোয়ার মানে হচ্ছে বপনকারী। উইথ দ্য ফিঞ্চ অন দ্য গ্রিনিং স্লো, ওকে, তার মানেটা কি দাঁড়ালো না ক্রমে সবুজ হয়ে ওঠা মাঠ আর কি। অ্যান্ড মাই ফাদার উইল সিং দ্য সিড সং, যেটা বললাম যে আমার বাবা মানে আমার বাবা শোনাবে হচ্ছে বপনের গান, জানে এ কথা শুধু মানে ম্যান নো মানে বিজ্ঞজন আমরা বলতে পারি, এই কথাটা শুধু জানে কারা না ম্যান নিউ মানে বিজ্ঞজন যারা হয় তাদের কথা বলা হয়েছে। তার মানে আমরা এখানে কি কি জানলাম মানেগুলো। ব্লকিং, একটা ব্লকিং মানে কি দল বেঁধে আসাকে ব্লকিং বলা হয়, ওকে। নেক্সট দেখো স্ট্রাইডিং রয়েছে, ওকে। স্ট্রাইডিং মানে আমরা বলতে পারি সেই লম্বা লম্বা পা ফেলে যেটা চলা হয় সেটাকে বলা হয়, ওকে, স্ট্রাইডিং। নেক্সট শোয়ার রয়েছে, দেখো শোয়ার মানে আমরা বলতে পারি বপনকারী যারা হয় তাদেরকে বলা হয়। ফিঞ্চ পেয়েছি, ফিঞ্চ মানে ফিঙে পাখি, ওকে, ফিঞ্চ বলা হয়। গ্রিনিং মানে আমরা বলতে পারি একদম সবুজ যেটা আমরা পড়েছি না, সবুজ বা হরিৎ যেটা বলি সেটা হতে পারে। নো মানে হচ্ছে জানা, আই নো ইট, ওকে, বা আই নিউ ইট, এখানে নো ইট বলেছে, সো মানে জানা, ওকে। তাহলে এই মানেগুলো মোটামুটি ক্লিয়ার হলো এখান থেকে। নেক্সট পরের পারাটায় আমরা আসবো। নেক্সট কি বলছে আই উইল গো উইথ মাই ফাদার এ রিপিং টু দ্য ব্রাউন ফিল্ড বাই দ্য সি অ্যান্ড দ্য geese and the crows and the children will come blocking after me. I will sing to the tan-faced reapers with the rain in the heat of the sun, and my father will sing the and my father will sing the scythe song that joys ফর দ্য হারভেস্ট ডান, ওকে। তাহলে সাইদ সং মানে আমরা বলতে পারি যে ফসল কাটার যে গান হয় সেটাকে বলতে পারি, ওকে। তাহলে এটা আমার মানেটা কি দাঁড়াচ্ছে যে যাব আমি আমার বাবার সঙ্গে যেখানে কাটে হচ্ছে শস্য যেখানে কাটা হয় সেখানে, ওকে। দেন বলেছে টু দ্য ব্রাউন ফিল্ড বাই দ্য সি, অর্থাৎ পিঙ্গল মাঠ আমরা বলতে পারি, পিঙ্গল মাঠে সাগরের তীরে রাজহাঁস, পাতিহাঁস আর শিশুর দল সবাই মিলে আমরা কি করব না সবাই মিলে আমার কাছে ভিড় করবে, ওকে। সেই জন্যই বলেছে উইল কাম ব্লকিং আফটার মি, অর্থাৎ সবাই মিলে আমার কাছে ভিড় করবে। গাইব আমি রোদে পোড়া শস্য কর্তন যে কারী হয় মানে শস্য কাটে যারা আর কি, শস্য কর্তনকারীদের জন্য, ওকে। ছোট পাখি রেনকে সাথে নিয়ে পোড়া রোদে, ছোট পাখি রেইনকে সাথে নিয়ে পোড়া রোদে, হিট অফ দ্য সান, পোড়া রোদে। আর বাবা আমার গাইবে ফসল কাটার গান, ফসল কাটারই আনন্দে, জয়, সেই জন্য বলেছে দ্যাট জয় ফর দ্য হারভেস্ট ডান, ওকে। এখানে কিছু মানে আমি তোমাদেরকে বলে দেবো, সেটা এখানে দেখতে পাচ্ছ হারভেস্ট মানে হচ্ছে ফসল কাটা। সাইদ মানে এখানটা বলতে পারো সাইদ সং, এখানে অনেক অর্থে কিন্তু সাইদ কথাটা ব্যবহার করা হয়, যে ফসল কাটা উপলক্ষে বলতে পারি যে অ্যান্ড মাই ফাদার উইল সিং, গাইবে, ওকে, সাইদ সং অর্থাৎ ফসল কাটার গান। আবার সাইদ যদি আমি বলি, সাইদ মানে কোনো কাটারি টাইপ জিনিসকে বোঝানো হয়, কোনো কাস্তে টাইপ কাটারি টাইপ জিনিসকে সাইদ বলা হয়ে থাকে। রেইন মানে রেইন এক ধরনের পাখি হয়, ওকে। রিপার যেটা বলা হয়েছে, রিপার মধ্যে যে ফসল কাটে তাকে বলা হয়, ওকে। ট্যান ফেস মানে রোদে একদম ঝলসানো যে ফেসগুলো হয়, আমরা বলি না আমরা ট্যান পড়েছে মুখে, ঠিক আছে, এটা তো আমরা বলেই থাকি, তো সেটাই রোদে ঝলসানো যে ফেস হয় সেটা, ওকে। নেক্সট চিলড্রেন মানে জানো, গিজ মানে জানো, গিজ মানে হচ্ছে এই যে রাজহাঁসগুলো হয়, ঠিক আছে। আর ব্রাউন মানে জানো, আর কি বলবো
রিপিং, রিপিং আমরা বলতে পারি ফসল কাটাকে সেটা বলা হয় রিপিং। ওকে, তো যাই হোক, এখান থেকে মোটামুটি মানেটা তোমাদের বলে দিলাম। এবার আমি সরাসরি এখান থেকে অর্থ কিছু আছে পড়ে নেবে। এবার আমি অ্যাক্টিভিটিতে যাই, অলরেডি অনেক বড় হয়ে গেল। ওকে, তো অ্যাক্টিভিটি কী আছে দেখো, 1 নম্বরের অ্যাক্টিভিটিটা আমাদের কী দিয়েছে আমি একটু পড়ে নেবে তোমরা, আমি আর পড়ছি না, পড়তে গেলে সময় নষ্ট হয়ে যাবে। দেখো এখানটা দিয়েছে আমাকে অপশন, ফিল্ড দিয়েছে, সি দিয়েছে, হিল দিয়েছে। ওকে, তো আমি এখানে ফিল্ডকে করে দিলাম, ফিল্ড আমরা করব। অলরেডি 10 মিনিট হয়ে গেছে ভিডিও, তো যাই হোক ফিল্ড করে দিলাম। নেক্সট দেখো আমাদের কি বলেছে, দ্য চিলড্রেন উইল সিং দ্য হর্স অ্যালং উইথ দ্য ড্যাশ। ওকে, তাহলে এখানটা করে দেবে হচ্ছে লার্ক করে দেবে, LARK, লার্ক করে দেবে। ঠিক আছে, নেক্সট বলেছে দ্য ফাদার সিং দ্য সিড, এটা তোমরা করে দেবে হচ্ছে শোয়িং করে দাও, এটা শোয়িং, শোয়িং, শোয়িং করে দাও। ঠিক আছে, হলো, দেখে নিয়েছো। নেক্সট, নেক্সট দেখি কি দিয়েছে, রিপেয়ারিং দ্য, ওকে, এটা রেড আছে, ব্রাউন আছে, গ্রিন আছে, তাহলে এটা ব্রাউন করে দাও। ঠিক আছে, এটা একটু নিজেরা পড়ে নেবে, আমি তাড়াতাড়ি করে করে দিচ্ছি, কিন্তু কারণ তাড়াতাড়ি করে শেষ করতে হবে আমাদের। নেক্সট 2 নম্বর অ্যাক্টিভিটিতে চলে যাবে। 2 নম্বর অ্যাক্টিভিটি কী রয়েছে আমাদের, 2 নম্বরেরটা দেখি, বলছে কমপ্লিট দ্য ফলোয়িং সেন্টেন্স উইথ দ্য ফরম্যাট অফ দ্য নেক্সট। ওকে, ঠিক আছে, তাহলে এটা আমাদের 2 নম্বরে কী বলেছে দেখতে হবে আমাদের তাহলে। will come flocking after the field, আচ্ছা, দেন বলেছে হচ্ছে দ্য প্লাগ দ্য সং বাই দ্য, আচ্ছা এগুলো পাঠ্যাংশ থেকে, এই কবিতার থেকে নিয়ে আমাদের কিন্তু করতে বলেছে। সো এটা প্রথমেরটাই করবে, ROOKS, রক্স, ক্রাউজ, ক্রাউজ না ক্রোজ, CROWS, ক্রোস, অ্যান্ড সিগুল, SEAGULL। আচ্ছা, আমি একটা কাজ করছি, আমি লাইনটা কোথায় আছে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা লিখে নেবে। ঠিক আছে, তাহলে প্রথমের লাইনটা এখানটা পেয়েছো, এই যে দেখো, এই জায়গাটা দেখো এখানটা রয়েছে। ওকে, এই যে ক্রোস অ্যান্ড দ্য সিগুল উইল কাম ফ্লাকিং আফটার মি। ওকে, এখানে আফটার চিলড্রেন দিয়েছে, আফটার দ্য চিলড্রেন, তো একই লাইনে আমরা করব। এখানটা লিখে দিলাম রক্স, ক্রোস, দেখতে পাচ্ছ, রক্স, ক্রোস অ্যান্ড সিগুল। ওকে, নেক্সট বলেছে, নেক্সটটা দেখেছি এই জায়গাটা সিং উইল। ওকে, এই জায়গাটা করবে ব্লেস, BLESS, ব্লেস দ্য, CLEAVING, ক্লেভিং শেয়ার, SHARE, ক্লেভিং শেয়ার। ওকে, নেক্সটটা দেখো বলেছে চাইল্ড উইল গো, চাইল্ড উইল গো, এখানে দেখো রয়েছে উইথ হিজ ফাদার, with his father to the field, to the field, FIELD। ওকে, কি লিখলাম, with his father to the field। ওকে, নেক্সট এখানে মেয়ের জায়গায় কিন্তু চাইল্ড করে করে দিয়েছে। ওকে, দেনটা বলেছে দ্য রিপেয়ার অফ দ্য ট্যান ফেস, এই যে এই দিকেই রয়েছে, তো এটা আমরা করব হচ্ছে দে work under the heat of the sun। ওকে, দে ওয়ার্ক আন্ডার দ্য হিট অফ দ্য সান। ঠিক আছে, এই অ্যাক্টিভিটিটা নিজেরাই করতে পারবে আশা রাখছি আমি। দেন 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 তারপরটা কী দিয়েছে, বলেছে যে নিচের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলেছে। আচ্ছা, বলছে যে কর্ষণ, বপন ও ফসল কাটার সময় শিশু আর তার বাবা কি গান গাইবে। ওকে, শিশু আর বাবা কি গান গাইবে। আচ্ছা, এই প্রশ্নের আনসারটা আমি একটু লিখে দিচ্ছি খাতাতে। 3 নম্বরের অ্যাক্টিভিটিটা লিখবে দ্য ফাদার
and the child, child, child will sing, will ploughing, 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 sowing, sowing, and reaping, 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 for all the natural, natural object, objects, আমি একদম ছেড়ে ছেড়ে লিখছি, আমার কার্সিভে লেখা অভ্যাস, তো আমি ছেড়ে লিখছি এতে তোমরা বুঝতে পারো। objects are brimming, ওকে, br লিখলাম, এইভাবে আমি আর লিখি, জানো তোমরা, brimming with joy at this, auspicious লিখতে পারি, auspicious, auspicious moment। ঠিক আছে, একটা শুভ মুহূর্ত আমরা বলতে পারি। ওকে, এইভাবে লেখাটা আমরা লিখব। এর মানেটা কি দাঁড়ালো না, শিশু তার বাবার সঙ্গে কর্ষণের, বপনের আর ফসল কাটার সময় গান গাইবে। তিনটে সময় তো, ফসল কাটার সময় আর ফসল বোনার সময়, সব সময় তিনটে সময় তো গান গাইবে, সেটাই লিখব। শিশু তার বাবার সঙ্গে কর্ষণের সময়, বপনের সময়, ফসল কাটার সময় গান গাইবে, কারণ এই শুভ মুহূর্তে প্রকৃতির উপহার নিয়ে আসবে আনন্দের ডালি। এই শুভ মুহূর্তে প্রকৃতি উপহার নিয়ে আসবে কি, আনন্দের ডালি। ওকে, এইভাবে আমরা লিখব। এতটা পর্যন্ত অ্যাক্টিভিটি 3 পর্যন্তই আমি আলোচনা করে দিলাম। এখন নেক্সট ভিডিও কাল সকালে আসবে, অ্যাক্টিভিটি 4 থেকে আমি বাকি পুরোটা কমপ্লিট করব। ওকে, এখনের জন্য এটুকু, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, খুব ভালো থাকো, টাটা।